যুক্তরাষ্ট্রের বিমান কোম্পানি বোয়িং এর অবস্থা ভালো যাচ্ছে না। বিশ্বের অন্যতম বড় এই উড়োজাহাজ নির্মাতা কোম্পানির পরিস্থিতি গত কয়েক বছর ধরেই খারাপ, আর সেই ধারাবাহিকতা চলছে 2024 সালের শুরুতেও। একের পর এক ঘটনায় বিপর্যস্ত হয়ে পড়েছে কোম্পানিটি। সর্বশেষ ঘটনা গত সোমবারের। সেদিন বোয়িং এর একটি বিমান মাঝ আকাশ থেকে হঠাৎ সাই সাই করে নিচে নামতে শুরু করে। পাইলট বিমানের নিয়ন্ত্রণ হারানোর পর এই পরিস্থিতির সৃষ্টি হয়। তবে পাইলট নিয়ন্ত্রণ ফিরে পেলেও বেশ কয়েকজন যাত্রী এ ঘটনায় আহত হন। CNN জানিয়েছে, বিমানের নিয়ন্ত্রণ ফিরে পেয়ে পাইলট কিছুক্ষণ পর এটি অবতরণ করাতে সক্ষম হন। কিন্তু প্রশ্ন হলো, ঠিক কী কারণে অস্ট্রেলিয়া থেকে নিউজিল্যান্ডগামী 787 মডেলের এই ড্রিমলাইনারের মাঝ আকাশ থেকে এভাবে পড়ার উপক্রম হলো? বিমানটি ছিল চিলির ল্যাটআম এয়ারলাইন্সের। তারা বলেছে বিষয়টি কারিগরি। বোয়িং বলেছে তারা আরও তথ্য সংগ্রহের চেষ্টা করছে। কিন্তু তাদের বর্তমান যে বাস্তবতা, সেই পরিপ্রেক্ষিতে এ ধরনের সংবাদ কোম্পানির জন্য অনভিপ্রেত। ল্যাটআম ফ্লাইটের ঘটনার পর সোমবার বোয়িং এর শেয়ারের দাম 3% কমেছে। এরপর মঙ্গলবার শেয়ারের দাম আরও 4.5% কমে। S&P 500 কোম্পানির মধ্যে কেবল টেসলার শেয়ারের চেয়ে খারাপ করেছিল। তবে 2024 সালে বোয়িং এর সূচনা শুধু শেয়ারের দামের দিক থেকে বিচার করলে চলবে না। নতুন বছর তারা শুরু করেছে বদনাম দিয়ে। কিন্তু যেভাবে একের পর এক ঘটনা ঘটছে এবং তার সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে, তাতে করে কোম্পানির উপর বিভিন্ন এয়ারলাইন্স নিয়ন্ত্রক সংস্থা ও যাত্রীদের আস্থা ফিরে পাওয়া বোয়িং এর জন্য আরো কঠিন হয়ে উঠেছে। সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নম্বরে।